ঢুকে গেছে মানুষের বাড়ি। Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick. Hello viewers, assalamu alaikum. Welcome to my channel এবং ওয়েলকাম টু বরিশাল সিটি। ছিলাম ঢাকায়, চলে আসলাম বরিশালে। কি বিশেষ আছে না? আহা, এখানে বরিশাল 0 কিলোমিটার লেখা ছিল, কি একটা সাইনবোর্ড দিয়ে ঢেকে রাখছে। সমস্যা নাই, সামনে বরিশাল বিশ্ববিদ্যালয় আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিও আসলে করা হয়নি, ঢাকা থেকে আসা হয়েছে কিন্তু করা হয়নি, মনটা ভালো ছিল না ওইভাবে। এখন আবার ভিডিওটা কি শুরু করলাম। পটুয়াখালী 41 কিলোমিটার, ভোলা 42, বরগুনা কুয়াকাটা 110। আমি এগুলোর একটা জায়গাতে যাব না, আমি যাবো আর অল্প একটু সামনে। অনেক প্যারা খেতে খেতে আসছি। মানুষ, বাস ট্রাকের, মানুষের, কুকুর, গরু ছাগল, কোনো কিছুর হিসাব কিছু নাই। যে যেমনে পারতেছে সে তার নিজের মতন করে যাচ্ছে। আমাকে বাম দিকে যেতে হবে এখন। এখানে আবার 10 টাকা টোল দিতে হবে। টোল দেওয়া শেষ। চলে আসলাম কীর্তনখোলা নদী। কীর্তনখোলা নদীর উপর দিয়ে এই ব্রিজ। কীর্তনখোলা নদীর উপরেই বরিশাল বিশ্ববিদ্যালয়, বরিশাল ইউনিভার্সিটি। ব্রিজে নতুন করে রং করছে মনে হচ্ছে। এর আগের বার যে সময় আসছিলাম ওই সময় এটা চকচকে পকড়া ছিল না, এখান থেকে রং করা হয়েছে। কি রে ভাই, বাস আস্তে আস্তে জায়গা না, মনে হচ্ছে উনি টানে উঠতেই পারতেছে না। কিন্তু এদেরকে পিছনে বসে দেখছি, হাই হাই, ভাঙা চূড়ার ভিতরে যে টানা টাইনে আসছে, এখন সে অভিনয় করতেছে। চলে আসলাম বরিশাল ইউনিভার্সিটির সাথে। দেখতে পাচ্ছেন বাজারটা অনেক সুন্দর। সামনে সুন্দর একটা, আগে একটা মসজিদ ছিল না, এখন সুন্দর একটা মসজিদও করছে। পাশেতে হলো মেইন গেট। মসজিদটা অনেক সুন্দর। কিরে, এইখানে আবার মনে করেন যে একটা প্রেস লাগিয়ে রাখছে, সেটা হলো কি, এই যে লোকগুলো সিএনজি থেকে দাঁড় করাবো না, সেই লোকগুলো হলো যে বাস সমিতির লোক না কি বলে, হ্যাঁ, এরা হলো এদের পাওয়ার দেখাচ্ছে এখানে। যাত্রী শুধু বাসে করেই তারাই নিবে, আর সিএনজি যারা আছে তারা আর কি যাত্রী নিবে না। এই কারণে তাদেরকে আটকে রাখতেছে আর কি, ওখান থেকে যাত্রীগুলো নয় পরে সিএনজিগুলো ঘুরে দিতেছে, সিএনজি তোমরা যেতে পারবে না, এইগুলো অবস্থা। দেশে তো মানুষ ক্ষমতার অপব্যবহার করে, এগুলো আসলে ঠিক না। সব জায়গায় সামরিক সময়ের জন্য ক্ষমতাশীল হয়ে
পাওয়ার গেটে দেখে এলাম। ওকে, দেখা হচ্ছে আমার সামনে গিয়ে হয়তো বাড়ি থেকে যাওয়ার পরে। তো অলমোস্ট চলে আসছি বাড়ির কাছাকাছি। একটু আগে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দেখলাম। বাস কই ঢুকে গেছে মানুষের বাড়ি। খুব খারাপ লাগলো, একটা বাস অ্যাক্সিডেন্ট করে পুরো একদম একটা সাইডে আর কি, রাস্তার সাইডে মানুষের বাড়ি, সে বাড়িতে ঢুকে গেছে। কি একটা অবস্থা। সবাই সাবধানে গাড়িটি চালাবেন, রাস্তাঘাটে সবাই সাবধানে। ফাইনালি বাড়িতে চলে আসলাম। যাক, আলহামদুলিল্লাহ সেফভাবে বাড়িতে এসে পৌঁছাতে পারলাম। আর আপনাদের কাছে একটা কথা, সেটা হলো আমি মোটো ব্লগিংয়ের জগতে প্রফেশনাল না, নতুন, নিজের ভালো লাগা থেকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি আর কি মোটো ব্লগিং করার জন্য। অনেক কিছুই ভুল ত্রুটি আছে, যেহেতু আমি এই বিষয়ে বুঝি না কম, তাই ভুলগুলোর ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিতে পারেন, কমেন্টে জানাতে পারেন আমার ভুল ত্রুটি এবং আপনার মতামত, আর চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।